দ্যাট্রনের ইউজড এসির মধ্যে ইনভার্টার যারা চাচ্ছেন, এখন বর্তমানে স্টকে 6টা আছে। স্যামসাংয়ের এটা পড়বে 32,000, স্যামসাং ডিজিটাল ইনভার্টার। আর এখানে আছে শার্পের ইকো ইনভার্টার, এটা পড়বে 27,000 টাকা। এছাড়াও জেনারেল ইনভার্টার আছে, জেনারেলটা পড়বে 37,000 টাকা, আসলে 1,000 সম্মান করা হবে। এছাড়াও সিঙ্গারের ইনভার্টার আছে, এটা পড়বে 30,000 টাকা। আর এখানে আছে হচ্ছে মিডিয়া দ্যাট্রনের ইনভার্টার এসি, এটা পড়বে 30,000 টাকা। এছাড়াও শার্পের জেটেক ইনভার্টার আছে, এটাও পড়বে 27,000 টাকা। এছাড়াও নন ইনভার্টার এবং 1 টন 1.5 টন 2 টনের ইউজড এসি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।